বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে পাইপ দিয়ে খুব সহজে পাখি আর্ট করা যায়। তো বন্ধুরা, এই পদ্ধতিটি খুব সহজ। আপনারা চাইলে একবার দুবার ট্রাই করলেই পাইপ দিয়ে পাখি আর্ট করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদেরকে পেজের মাঝ বরাবর একটি পাইপ লিখে নিতে হবে। পাইপ লেখা হয়ে গেলে পাইপের উপর দিক দিয়ে একটা গোল করে নিতে হবে। তারপরে পাইপের এই অংশটুকু একটি পাইপের কভার অঙ্কন করে নিতে হবে। তারপরে আমাদেরকে পাখির ঠোঁট এঁকে নিতে হবে। এখন আমাদের পাখির লেজ এঁকে নিতে হবে। পাখির চোখ এঁকে নিতে হবে। আমাদের আর্টটি যাতে দেখতে সুন্দর লাগে তার জন্য ডালের সাথে কিছু পাতা এঁকে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের পাইপ দিয়ে পাখি আর্ট করার ইজি টেকনিক। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।